নমস্কার, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আপনাদেরকে আমার চ্যানেলে স্বাগত। আপনাদেরকে আজকে কিছু এলজি কোম্পানির সিঙ্গেল ডোর রেফ্রিজারেটর যেটা মুর্শিদাবাদে বিক্রি হয় এবং তার কী কী ফিচার্স আছে, লিটার ক্যাপাসিটি কত এবং এলজি কোম্পানি কতদিন ওয়ারেন্টি দিচ্ছে সেটা আপনাদেরকে জানাবো। আসুন, প্রথমে যে মডেলটা দেখছেন সেটা হচ্ছে এলজি কোম্পানির 185 লিটার, 5 স্টার ওয়ারেন্টি করেছে, 10 বছরের ওয়ারেন্টি, 5 স্টার রেটিং। প্রিন্টটা দেখে নেন, দুর্দান্ত একটা কালার করেছে গোলাপ ফুলের মধ্যে, খুব সুন্দর কালার, রেডের মধ্যে। নিচের থেকে ড্রয়ার কাম স্টোরেজ দিয়েছে, এটা স্পেস কাম ড্রয়ার, টানলে আপনি আলাদা করে বেরিয়ে আসবে, আলাদা করে আপনি কিছু সবজি, শুকনো সবজি স্টোরেজ করে রাখতে পারেন, বাট কুলিং হবে না, ঠিক আছে। এটি রয়েছে, এটি আমাদের মুর্শিদাবাদে বিক্রি হয় 18,000 টাকার মধ্যে, 5 স্টার, 185 লিটার। তারপরে যেটা দেখছে সেটা হচ্ছে এলজি কোম্পানিরই দুর্দান্ত একটা কালার, ব্লু এর কালারের মধ্যে পার্পেল। হ্যান্ডেলটা দেখুন, নতুনত্ব করেছে, বিশাল বড় একটা ভালো হ্যান্ডেল, গ্লসি চকচকে। তার সঙ্গে নতুনত্ব করেছে স্মার্ট ইনভার্টার, ডিজিটাচ কুল, টাচের সাহায্যে কাজ হবে এবার এলজি ফ্রিজে, দেখতে পাচ্ছেন। ডিফ্রস্টও হবে বাইরে থেকে, প্লাস বিভিন্ন রকম মোড রয়েছে, উইন্টার মোড, মনসুন মোড, সামার মোড, টাচ করলে আপনার হবে। 5 স্টার, তার সঙ্গে রয়েছে 201 লিটার, 10 ইয়ার্স ওয়ারেন্টি। এটারও নিচে বেস কাম ড্রয়ার রয়েছে, এটার দাম রয়েছে আপনার 22,000 টাকার মধ্যে। তার পাশে আর একটা কালার রয়েছে, এটা 3 স্টার, দেখুন এলজি কোম্পানির, হালকা মেরুনের মধ্যে, দুর্দান্ত কালার, গ্লসি বডি, দুর্দান্ত ফিনিশিং। প্রত্যেকটার মডেলের এলজির বিল্ড কোয়ালিটি খুব দুর্দান্ত। এটা রয়েছে 3 স্টার, 215 লিটার ক্যাপাসিটি, 10 বছরের ওয়ারেন্টি রয়েছে। নিচে আপনার সবজি রাখার ট্রে আছে, এটার দাম রয়েছে আপনার 20,000-এর মধ্যে। তাই এটা যে মডেলটা দেখছেন এটা হচ্ছে 20,000-এর মধ্যে। এটা হচ্ছে 201 লিটার, এটা হচ্ছে ডিজিটাচ কুল, এটা 22-এর মধ্যে, দেখতে পাচ্ছেন। পাশে যে মডেলটা রয়েছে এলজি কোম্পানির, এটা রয়েছে আপনার 185 লিটার, এটা রয়েছে 5 স্টার, 18,000-এর মধ্যে। এইসব মডেলগুলো আমাদের মুর্শিদাবাদে মোটামুটি এরকম দামে পাওয়া যায় এবং এদের ওয়ারেন্টি রয়েছে এলজি কোম্পানির 10 বছরের ওয়ারেন্টি ইনভার্টার কম্প্রেসারের ওপরে। তার সঙ্গে বডি ইনবিল্ড কোয়ালিটি খুব ভালো এবং সার্ভিসিও খুব ভালো। তার সঙ্গে নতুনত্ব ফিচার্স করেছে এলজি কোম্পানি, এবার টাচের সাহায্যে কাজ করবে, অপারেট হবে। ডিফ্রস্ট করতে গেলে আপনার টাচ করতে হবে, টেম্পারেচার বাড়াতে গেলেও আপনাকে টাচ করতে হবে, ডোর ওপেন না করে। এই ফিচার্সটা নতুন অ্যাড করেছে এলজি কোম্পানি এবছর। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন আমার চ্যানেলটাকে, যাতে আপনাদেরকে আরও কিছু ভালো ভিডিও দিতে পারি, দেখাতে পারি। ধন্যবাদ।